চিনতে পারছেন এটা কী গাছ? এই দেখুন কত কুঁড়ি এসেছে, গাছ ভর্তি কুঁড়ি। এই দেখুন এদিকে আবার ফুলও ফুটেছে। কারা কারা এই গাছটার নাম জানেন আমাকে কমেন্টে বলবেন। তারপর যখন গাছটাতে পুরো ফুল ফুটে যাবে আমি আরেকটা ভিডিও দিয়ে জানাবো কমেন্টে এটার কী গাছ। যারা জানেন চেনেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন।